আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। সাইদ ভাই তো সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চাটা কয় বিক্রি করছেন? জি ভাই, আল্লাহর রহমতে দর্শকের উদ্দেশ্যে দুইটা বাচ্চা কালেকশন করলে একটু জাতমান দেখে কালেকশন করি ভাই। আজকে বাচ্চা দেখাবো দর্শকের 5 পিস বাচ্চা দেখাবো, তার মধ্যে দুইটা ষাঁড় বাচ্চা থাকবে, 3টা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা যাকে বলে, এই বাচ্চাগুলো দেখাবো। এটা ব্রাহ্মার ক্রস আছে ভাই, এবং গির অরিজিনাল গির কাকে বলে, নেপালি গির কাকে বলে, সে বাচ্চাগুলো আমি দেখাবো। আশা করি দর্শক দেখলে বুঝতে হবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে এবং বাস্তবে গরু বাছুরগুলো যে দেখাচ্ছে কতটা পার্সেন্ট আছে। আচ্ছা, তো সাইদ ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। আচ্ছা ঠিক আছে, দেখান ভাই। মাশাআল্লাহ, 1 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি সাইদ ভাই। 1 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার ব্রাহ্মার সাথে সাইওয়ালের ক্রস ছিল, এনার মা আর কি সাইওয়াল ছিল, ওনার প্লেটে ব্রাহ্মার বীজ দেওয়ার পর এটা দুটো আর কি ক্রস আছে ভাই, ব্রাহ্মা সাইওয়াল মিক্সড আছে। তারপরে অনেক দর্শক বলে ভুল ভ্রান্তি হতে পারে, এটা আপনারা বিবেচনা করবেন। কারণ যতটুকু আমি চিনি ততটুকু আর কি বলেছি, তারপরে আমি বললেই যে আপনার নিতে হবে এর কোনো মানে নাই, আপনারা বিবেচনা করবেন। বাচ্চাটার একটা জিনিস দেখেন ভাই, চামচুচাগুলো অনেক পাতলা, একবারে বেলুনের মতন পাতলা, এবং চুটটাগুলো খুবই সুন্দর। মাথার গেটআপটা দেখেন, কানগুলা হলো অনেকটা বড়, হ্যাঁ, পাহাত পাগুলা কোল অনেকটা স্ট্রেট সোজা, প্লাস অনেকটা মোটা দেখেন, হ্যাঁ, এবং পায়ের খুরগুলো একবারে বাটি খুরের মতন, মানে ইনি যে একটা 10-12 মণ গোছ রাখার মতন মানে ভারসম্মতন করলে না, এটার ভিতর করে আছে ভাই। সাইদ ভাই বয়সটা কেমন হবে? এটা বয়স 10 প্লাস হবে ভাই, কম বেশি হতে পারে দাদা, 10 মাস প্লাস মাইনাস হবে। জি জি। আচ্ছা, তো সাইদ ভাই তাহলে 1 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন? ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছি 1,17,000 টাকা। দাম দর করতে পারবে? হ্যাঁ, অল্প সামান্য সম্মান করবো দাদা, আমার কিছু না। বন্ধুরা 1 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনেন, 1,17,000। জি, দাম দর কিছুটা করে নিতে হবে। জি ভাই। বন্ধুরা তারপরে 2 নম্বরে দেখছেন আপনারা, এটা একটা বকনা বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তো সাইদ ভাই 2 নম্বরে এই বাচ্চাটার জাতমান বয়সটা? ভাই এটা একটা ইন্ডিয়ান নেপালি গির বাচ্চা ভাই। আচ্ছা, বাচ্চাটা দেখেন একটু কাবু টাইপের ভাইয়া, হ্যাঁ, তবে লম্বা অনেক বেশি, আসলে বাইরের জাতের বাচ্চা তো, মানে একটু কাবু টাইপের, তবে বাতা এই যে বলি না ভাই যে বাতাস দেওয়ার মতন, এই দেখেন মাথার শেপটা দেখেন কতটা সুন্দর, আর কানগুলা কত বড় বড় ভাই, এটা গল্প না, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে। আবু সাইদ ভাই ইন্ডিয়ান নেপালি গির বাচ্চা বলতেছে, এটা আসলে কি বাস্তবে ঠিক? হ্যাঁ হ্যাঁ, মাথার শেপটা খুবই সুন্দর, মানে আসলে ইন্ডিয়ান নেপালি গির যে বৈশিষ্ট্যটা সেই জিনিসটা ইনার মধ্যে আছে। আচ্ছা, নাভি কম্বল এগুলা দেখবেন, চোটটা দেখবেন, এবং তার হাইটটা দেখান, অনেক উঁচা আছে, অনেক উঁচা আছে। এটা কল মেয়ে বাচ্চা, প্লাস আপনার তলাবারটা একটু দর্শকের দেখায় দেন, অনেকেই দেখতে চায় আর কি, তাহলে বুঝবে। ওলান পালান অনেক ভালো আছে, 4টা নিপুল 4 জায়গায় ভাই, আর কি বলবো দাদা, নিপুল 4টে আছে, মনে হচ্ছে এখন গায়ের মতন দেখছেন। আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এখানে আসেন, যেমনি ভাই আপনার 4টা নিপুল তেমনি নিচের জায়গা। আসলে ইন্ডিয়ান যে গির নেপালি গির বাচ্চাগুলো ইউটিউব সার্চ দেখলে ওনাদের দুধ কেমন দুধ হয় ভাই, দেখছেন। আর বাট কি এখন এ দেখেন, মানে আর এত শান্তশিষ্ট ভাই, দেখছেন মনে হচ্ছে এখন এই দোয়ানে, মানে এত আসলে একটা বকনা গরুর মূল বৈশিষ্ট্য ভাই, আপনি যদি দোয়াতে না পারেন তাহলে কোনো সমস্যা। জি সাইদ ভাই, গির জাতের এই গাভীর থেকে দুধ কেমন আসে তাও এগুলো রেজাল্ট? ভাই দুধ আমি এটা সঠিক আমি বলতে পারবো না, তবে দুধ হয় ভাই, বাইরের যেগুলো ইন্ডিয়ানের সাথে ইন্ডিয়ান থেকে আসে এগুলো দুধ হয়, প্রচুর দুধ হয়। আপনি নিজেও দেখেন ইউটিউবের মধ্যে কোনো উলান পালান লিখে লড়তে পারে না, তারপরে আমার জানা মতে এগুলোর জন্য মানে একটা বাচ্চার জন্য এগুলো বেটার। আচ্ছা, জাত উন্নয়নের জন্য এটা 100% ভালো হবে, এটা 100 ভাই। আর এগুলো দুধও হয় ভাই, প্রচুর দুধ হয়। বয়সটা কেমন হবে? এটার বয়সটা 10 প্লাস মাইনাস বয়স হবে, মাইনাসে হতে পারে। তো সাইদ ভাই তাহলে 2 নম্বরে এই বক্তাটার দামটা কেমন রাখছেন? ভাই এটার দাম তো হচ্ছে 88,000 টাকা। এই বাচ্চারা যে কোনো খামারে থাকলে অনেকেই দাম চাবে লাখের উপরে ভাই।
কারণ এর যে উলান পালান এবং নিচের যে জায়গা এবং মাথাটা আর 2 নম্বর বকনার দাম শুনলেন 88,000। জি জি ভাই। বন্ধুরা তারপরে 3 নম্বরে দেখছেন এটা ষাঁড় বাচ্চা, খাওয়া ঠিকঠাক আছে একদম পরিপূর্ণ সুস্থ। 3 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা? এটা একটা নেপালি ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। মাথার শেপটা খুব সুন্দর করে দেখেন, যে ওটার যে বৈশিষ্ট্য, মাথার আকল উল্টানো এবং কানগুলা কল চিকনা এবং নাভি কম্বল যতটুকু থাকার দরকার ততটুকু আছে। চোটটা কল মাশাআল্লাহ অনেকটা কল সৌন্দর্য এবং প্রিন্টটাও খুব ভালো এবং পাত পাগুলো কতটা স্টেট প্লাস ভবিষ্যতে কতটা হাইট হবে, পাত পাটা মোটা, এগুলো দেখান দর্শকে। এই ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই? ভাই এটার বয়স 9 মাসের মতন, 9 মাস বেশি হতে পারে প্লাস মাইনাস। দামটা কেমন আছেন স্যার ভাই? ভাই এটা 78,000 টাকা। 3 নম্বর ষাঁড় বাচ্চা 78,000। জি জি 78,000। বন্ধুরা 4 নম্বরে দেখছেন আপনারা এটা বকনা বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? একদম পরিপূর্ণ ভাই। তো সাইদ ভাই 4 নম্বরে এই বাচ্চাটা জাতমান বয়সটা? এটা একটা পরিপূর্ণ গির বাচ্চা ভাই। এটাও গির? হ্যাঁ এটাও গির। আমার কথা না ভাই, এগুলো দর্শক দেখা লাগবে। দেখেন মাথাটা কল একেবারে মাথাটা দেখেন এবং মাথাটা কল উল্টানো এবং কানের গেটা কানগুলো দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাই যে বলতেছে এটা কি ঠিক আছে কিনা। কম্বলটা দেখেন, নাভি কম্বল দেখেন, নাভি কম্বল এগুলো খুব সুন্দর করে দেখা দেন। এবং গলার কাছে যে পিনটা খুব সুন্দর। এগুলো বেশ লম্বা চড়া হয় কি না? এগুলো অনেক বড় হয় ভাই। এটা দেশাল গরু না ভাই, এটা দেশালের জাতনের জন্য এগুলো ভালো হয়। এটা বিগ বিগ সাইজের গাবি হয়। এগুলো অনেক সময় উলানলি লড়তে পারে না ভাই, এগুলো সে জাত দাদা, কারণ একটু কষ্ট সকালে ধৈর্য খাওয়া লাগে। পাত পাতা হাইট দেখছেন এখনই কি বড় বড় পা। আচ্ছা এটা উলান পালানটা একটু দেখি ভাই। হ্যাঁ উলান পাল্লা দেখাচ্ছি ভাই। নিপল ঠিক আছে স্যার। আর এগুলো খুব শান্তশিষ্ট। এই দেখেন একটা জিনিস দেখাচ্ছি ভাই, এই গরুগুলো এত জায়গা ভাই মাথা নষ্ট করে। আচ্ছা। আর খুব শান্তশিষ্ট, মানে গাদা সালবার লালন ভাই, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। মানে কোনো ছটফটে নাই, চুপচাপ একবার চুপচাপ। আর জায়গা কি নিচের, আর এখনই এই বাচ্চার যদি জায়গা এই পরিমাণ থাকে তাহলে ভবিষ্যতে কি হবে। খুব শান্তশিষ্ট উলান পালান বলে এগুলো। সাইদ ভাই বয়সটা কেমন হবে? এটা 8 প্লাস মাইনাস হবে ভাই। প্লাস মাইনাস। জি জি। দামটা কেমন রাখছেন ভাই? এই আপনার 4 নম্বর আর 5 নম্বরে দুটো বাচ্চার দাম একসঙ্গে দাম বলবো ভাই। বন্ধুরা 4 নম্বরে দেখলেন বকনা বাচ্চা। জি। আর চলুন আমরা 5 নম্বরটা দেখি, তারপরে 4 নম্বর আর 5 নম্বর দামটা একসঙ্গে শুনি। আচ্ছা ঠিক আছে দেখেন। বন্ধুরা তারপরে 5 নম্বরে দেখছেন এটা বকনা বাচ্চা। জি ভাই। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? সাইদ ভাই 5 নম্বরে এই বাচ্চাটা জাতমান বয়সটা? ভাই এটা ব্রাহ্মার সাথে ক্রস আছে, শাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে। মানে এর মা ছিল শাইওয়াল, বীজ দিছে ব্রাহ্মার, দুইটা ক্রস আছে। দেখেন এর ছোট বাচ্চা কল, বাচ্চার কানগুলো দেখছেন কত বড় বড় কান, অনেকটা বড় কান এবং বডিটা কি মাজার গেটআপটা অসাধারণ এবং চুটটা কলে এখনই কল বাঁক হয়ে গেছে ভাই। হ্যাঁ আচ্ছা। নাভি কম্বলটা দেখেন, কম্বলগুলো এগুলো দর্শকের খেয়াল করেন ভাই। এটা সুপার কোয়ালিটি বাচ্চা ভাই। নিপল ঠিক আছে না? হ্যাঁ এটা একটু দর্শকের দেখায় দেন ভাই, আমার কথা না, এটা দর্শক দেখলে বিবেচনা করতে পারবে ভালো আছে। নিপল চাটা দেখছেন? হ্যাঁ এগুলো ঠিক আছে কিনা দেখবি। প্লাস বললাম না ভাই যে এই গরুগুলো খুব শান্তশিষ্ট। দেখেন জায়গা কি, সবচেয়ে একটা জিনিস ভালো লাগে ভাই, খুবই শান্তশিষ্ট, পর্যাপ্ত পরিমাণ জায়গা। যে কোনো জায়গায় আমি টানবেন বেলুনের মতন বলবে ভাই। সাইদ ভাই 5 নম্বরে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে? ভাই এটার বয়স 8 প্লাস বয়স ভাই। 8 মাস প্লাস হবে? জি জি জি। আচ্ছা সাইদ ভাই আগে দেখেছিলেন 4 নম্বর বকনা, এটা 5 নম্বর বকনা। জি ভাই। 4 নম্বর আর 5 নম্বর এই দুটো বকনার সঙ্গে দামটা কেমন রাখছেন? এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি 1,38,000 টাকা। বন্ধুরা শুনলেন 4 নম্বর আর 5 নম্বর দুইটা বকনা 1,38,000। জি জি জি। দাম দর তো করতে পারবে সীমিত? অল্প সামান্য সম্মান করবো, আমারই কিছু না ভাইয়া। সাইদ ভাই দর্শকদের দেশে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে? ভাই পরামর্শ একটা কথা দর্শককে বলি ভাই, আসলে যার যার জিনিস তার কাছে ভালো, আমার জিনিস আমার কাছে ভালো। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন করে যদি আসলে আবু সাইদ ভাই যে দাঁতটা বলতেছে এবং মালের কোয়ালিটি অনুযায়ী দামের যদি ঠিক থাকে তাহলে নেবেন, আর যদি না পোষায় তাহলে নেওয়ার তো কোনো যুক্তি আসে না গো। তবে আমি আশা করি যে আমার বাচ্চাগুলো দেখালাম ভাই কোনো দর্শক ভাই অপছন্দ করতে পারবে না এবং পার্সেন্টের দিকে সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট যতটুকু আর কি মানে
চিনি এবং মানে কেনার মতন পরিস্থিতিতে ততটুকু লক্ষ্যটা নিয়ে আইছি ভাই। এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে এই বাচ্চাগুলো নিলে এবং ভবিষ্যতে কতটা লাভবান হবে। আসলে একটা গরু বাছুর কেনার সময় অনেক দিকে লক্ষ্য রাখতে হয়, ওর পাগুলা মোটা মোটা আছে কিনা এবং পাউডার হাইট আছে কিনা এবং এগুলা নিলে ভবিষ্যতে কতটা হাইট হবে এদিকে মূল লক্ষণ, কতটা বৃদ্ধি পাবে। হ্যাঁ এটা লক্ষণ। আসলে গরু তো বাংলাদেশের সব প্রান্তেই আছে ভাই, এর মধ্যে একটা ভালো একটা মন্দ আছে। কেউ খামার করে লসের সম্মুখীন হচ্ছে, কেউ ডেভেলপ হচ্ছে। আসলে যার যার বিবেক বুদ্ধি তো অবশ্যই আছে যে ভাই আমি এই জিনিসটা নিলে লাভবান হতে পারবো, কে জিনিসটা নিলে লাভবান হতে পারবো না। হয়তো অনেকের কাছে একই প্রশ্ন আছে, আসলে এত বড় গরু এক জায়গায় একটু দাম কমতেছে। আসলে ভাই ওটাও গরু, হ্যাঁ এটাও গরু, আমি এটা মানি, ঠিক আছে। তবে আপনি বুঝতে হবে যে এই জিনিসটা নিলে ভবিষ্যতে কেমন রেজাল্ট আসবে। আর আরেক জায়গায় 10 টাকা বেশি তো কেন চাচ্ছে? কারণ উনি গোল টাকা দিয়ে কিনে আছে, মানে বিক্রি করতে পারলে গোল 10 টাকা লাভ হবে, বিক্রি না করতে পারলে লস হয়। তাহলে আমার জিনিস আমি কেনই বা বেশি চাবো, এটাও বলে আপনার মাথার মধ্যে রাখা লাগবে। আসলে আবু সাইদ ভাই দামটা কেন বেশি চাচ্ছে, তাহলে অন্য জিনিসের সাথে অবশ্যই পার্থক্য আছে। আচ্ছা আপনার মাথার মধ্যে যদি নাও ঢুকে কারে ভালো খামারের সাথে পরামর্শ করেন, তাহলেই তো বুঝতে পারবেন আসলে কোনটা ভালো কোনটা মন্দ। এই জিনিসগুলো যাচাই বাছাই করে নিলে আল্লাহর রহমতে কালেকশন করলে কোনো লসের সম্মুখে পাবে না। আর আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমার একটা অনুরোধ, একটু ভালো নিয়ে কাজ করেন ভাই, তাহলে ভবিষ্যতে লসের সম্মুখে পাবেন না। মানে ভালো খান, একটু অল্প খান। আচ্ছা সাইদ ভাই, সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।